ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রূপচাঁদা মাছের দো পেঁয়াজি তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে 4টা ছোট সাইজের রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছি। তাহলে চলুন আপনাকে পুরো রেসিপিটি ধীরে ধীরে তৈরি করে দেখাই। আমি প্রথমে এই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। সবকিছু মাছের সাথে ভালোভাবে মেখে নিব। সয়াবিন তেলটা দেওয়ার কারণে মাছের সাথে হলুদ, মরিচ এবং বাকি মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকবে। আর একটা সিক্রেট হলো, সয়াবিন তেলটা দেওয়ার কারণে মাছটা ফ্রাই করার সময় তেলের মধ্যে ঢুকে যাবে না। আমি মাছটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখুন, কারণে এর ভিতর দিয়ে সুন্দরভাবে লবণ মরিচের গুঁড়োটা ঢুকে যাবে। দেখুন, আমার মাছটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রাই করতে চলে যাব। মাছটাকে ফ্রাই করার জন্য চুলার মধ্যে একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার এখানে তেল নিয়ে নেব। আমি যেহেতু মাছটাকে ডিপ ফ্রাই করব, তাই তেলের পরিমাণ বেশি নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে মাছগুলো এখানে দিয়ে দেব। এক পাশে ভাজা হয়ে গেলে আরেকটা উল্টে নেব। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা করে উল্টে নেব। দেখুন, একটু নিচে দাগ লাগবে না। আপনাদেরকে আমি প্রথমে একটা সিক্রেট দেখিয়েছিলাম যে মাছটা কাঁচা অবস্থায় লবণ হলুদে মাখার সময় একটু সয়াবিন তেল দিয়ে নেবেন, তাতে করে মাছটা উল্টানোর সময় একটু দাগ লাগবে না। আমার মাছটা দুই পাশেই সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নেব। দেখুন, আমি সবগুলো মাছ ডিপ ফ্রাই করে নিয়ে নিয়েছি। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে মাছ ভাজা তেলটা নিয়ে নেব। আমি এখানে মাছ ভাজা তেলটা নিয়ে নিয়েছি। এবার আরেকটু সয়াবিন তেল নিয়ে নেব। আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি নিয়ে নেব। পেঁয়াজটা নরম নরম করে ভেজে নেব।
পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এবার আমি এখানে বাকি উপকরণগুলো নিয়ে নেব। আদা বাটাটা খুবই সামান্য পরিমাণে নিয়ে নিতে হবে। রসুন বাটা, মশলা বাটা, পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। সবগুলো মশলা একসাথে মিক্স করতে হবে। এবার আমি এখানে নিয়ে নেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়োটা একটু বেশি করে নিতে হবে, কারণ এই রান্নার মধ্যে একটু ঝাল বেশি ভালো লাগে। এরপর আমি এখানে নিব পরিমাণ মতো লবণ। আবারও ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি দিয়ে দেব 2 কাপ পরিমাণ পানি। এবার আমি এখানে একটা ঢাকনাটা তুলে নিয়েছি। সুন্দর একটা বলক এসেছে। আমি মশলাটাকে সুন্দর করে ভুনা করে নিব, যাতে আদা রসুনের উগ্র গন্ধটা একেবারে চলে যায়। দেখুন পানিটা একেবারেই কমে গেছে। মাছের ভিতর লবণ, মরিচ এবং মশলাটা ভালোভাবে ঢোকার জন্য। সবশেষে আমি এখানে দিয়ে দেব গুঁড়া মশলা। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নামিয়ে নেব। দেখুন ঝোলটা একেবারে শুকিয়ে গেছে। এবার আমি মাছটা নামিয়ে নেব। আপনারা দেখুন তৈরি হয়ে গেছে আমার রূপচাঁদা মাছের দো পেঁয়াজি। আপনারা চাইলে আমার প্রসেসে রান্নাটি বাসায় খুব সহজে তৈরি করতে পারেন। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।